হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো আজকে দেখো আমার হাজব্যান্ডকে নিয়ে আবারও চলে এসেছি। আজকে আমরা চাউমিন চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। দেখো ভালো কিছু করে দেখাও, এই দেখো কি দারুণ না? তো আজকে আমরা করব চাউমিন চ্যালেঞ্জ। তো চলো, আমি যখন স্টার্ট করবো তখনই খাবে, ঠিক আছে? 1 2 3 স্টার্ট নাও। তোমরা একটু খাবে, বেশি বকবক করে লাভ নেই। আস্তে দাও, তারাই তো ভর্তি এখনো। যে হারবে 10 বার কান্দ্র উদ্বাস করবে। তুমি এই পানিশমেন্ট রাখছো নাকি? তাহলে তাহলে যদি তুমি হারো তাহলে তোমারও করতে হবে কিন্তু। সব লঙ্কা আমার দিকে। কিন্তু ঝাল খেতে ভালোবাসো। হুম আমার কিন্তু হয়ে গেছে।
দেখো আমি ফার্স্ট। এরকম একটা মানুষের সঙ্গে কি কখনো জেতা যায়? পসিবল। 10 বার কান ধরে উদ্বাস করবে। করতেই হবে। এই দেখো বন্ধুরা, এখন কান ধরে উদ্বাস করবে হেরে গিয়ে। নাও কতবার? 10 বার। তিন, 4, 5, 6, 7, 8, তাড়াতাড়ি বেড়ে যাবে কিন্তু, 9, 10। আপডেট হয়ে গেছে তো, ঠিক আছে। তো দেখতেই পেলে আমাকে দিয়ে পানিশমেন্ট করিয়ে নিল। তো যাই হোক, এর পরের দিন আমি চেষ্টা করবো ওকে পানিশমেন্ট দেওয়ার। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, ঠিক আছে? আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যাই হোক, তোমরা কালকের একটা ভিডিওতে আমাকে কমেন্ট করেছিলে যে ওই ধরনের আরেকটা ভিডিও নিয়ে আসতে। তো আমি চেষ্টা করব তার রিকোয়েস্ট রাখার। তার নাম জয়তে কি একটা, আমার মনে নেই তার নামটা পুরো। তো যাই হোক, তোমার রিকোয়েস্টটা আমি নিয়ে আসবো, তোমার রিকোয়েস্টের ভিডিও তুমি দেখতে পাবে। আর আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। তো যাওয়ার আগে একটাই কথা বলবো, তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর নিজেদের শরীরের যত্ন নিও, ঠিক আছে? তো চলো, টাটা, গুড নাইট।